Oh my god. See the snowstorm? It's just coming all the way from here. It's just freezing. আমি একটা ভুল করে ফেলছি। আমি বাসা থেকে বের হওয়ার আগে গ্লাভস নিয়ে বের হইনি। কানাডাতে যাদের গাড়ি নাই তাদের জন্য উইন্টারটা কিন্তু একটা মানে খুবই হার্শ একটা ওয়েদার, কারণ মাঝে মাঝে এরকম স্নোস্টর্ম হয়, তো তখন পাবলিক ট্রান্সপোর্টটা ইউজ করাটা খুব কষ্ট হয়ে যায়। তো আমি যেহেতু আমার গাড়ি নেই, তো আমাকে পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করতে হবে। এবং আমি বিশ্বাস করি যে আমি ছাড়াও আরও অনেকে আছে, স্পেশালি ইন্টারন্যাশনাল স্টুডেন্টস আছে যারা এরকম আমার মতো পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করে। সো তারা আমার মনে হয় যে আমার সাথে রিলেট করতে পারবে যে কতটা স্ট্রাগল করতে হয় স্পেশালি এরকম একটা ওয়েদারে। তো আজকের ভিডিওটা আমি আপনাদেরকে সেটাই দেখাবো, দ্য হার্শ উইন্টার ইন ক্যানাডা। আমি বাসা থেকে বের হওয়ার আগে গ্লাভস নিয়ে বের হইনি। সো এখন আমি আবার বাসায় ফেরত যাচ্ছি, বিকজ ঠান্ডার মধ্যে আই ক্যান নট গো আউটসাইড উইদাউট মাই গ্লাভস। সো আমি এখন আবার বাসায় যাবো, বাসায় গিয়ে আবার গ্লাভসগুলো গ্র্যাব করবো। ইউ ক্যান সি যে আজকে অন্টারিওতে হচ্ছে ওয়ার্নিং দিয়েছে স্নো স্টর্মের। নিজেকে ওয়ার্ম রাখার জন্য বের হওয়ার আগে এক কাপ চা খেয়ে নিচ্ছি এই ওয়েদার থেকে একটু বাঁচার জন্য। তো এখন হলিডে সিজন চলতেছে, সো চাইলেই আমি কাজ বাদ দিতে পারি না। সো যেহেতু আমার কমিটমেন্ট আছে, তো আমাকে নো ম্যাটার হোয়াট দ্য ওয়েদার কন্ডিশন ইজ আমাকে কাজে যাওয়াই লাগছে এখন। অ্যান্ড আমি অনেক রিকোয়েস্ট করছিলাম ফর আ ডে অফ, বাট আমি পাই নাই। তো এই জন্য আমাকে এখন এই স্নোস্টর্মের মধ্যে দিয়েই টিটিসি ইউজ করে যেতে হবে। বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি, and it's just freezing outside, কারণ -26 এখন feels like -26. এবং হাত পুরো ফ্রিজ হয়ে আছে। তো আমি এখন বাসে একটা হিটেড সিটে বসছি, যাতে হাতটা একটু আমার নরম হয় বা ঠিক হয়। জাস্ট টু কিপ মাই সেলফ ওয়ার্ম আমি যে সবাই ওঠার আগে একটা কফি বা হট চকলেট কিছু কিনে নিতেছি। ক্যান আই হ্যাভ ওয়ান হট চকলেট স্মল সেট? Now hopefully this is gonna keep me warm. Now I'm gonna take the second subway, যেটা already চলে আসছে, so এর জন্য আমাকে ওয়েট করা লাগে।
সো আমি এখন চলে আসছি ফাইনালি 1.5 hours এর মতো লাগলো অ্যান্ড অলসো আই এম হাফ অ্যান আওয়ার লেট ফর ওয়ার্ক। তো আশা করি আমাকে কিছু বলবে না, বিকজ আজকে ওয়েদারটা এত খারাপ, আমার হাতে কিছু ছিল না। অ্যান্ড যাওয়ার সময় কি ফেস করতে হয় আই ডোন্ট নো, বাট আই এম হোপিং যে এরকম বাজে সিচুয়েশন যাওয়ার সময় না হয়, বিকজ ততক্ষণে অলরেডি অনেক রাত হয়ে যাবে অ্যান্ড আই ডোন্ট ওয়ান্ট যে এরকম একটা সিচুয়েশনে আমি আবার পড়ি। তো আমি এখন কাজ শেষ করে আবার বাসায় ফেরত যাচ্ছি। তো অলমোস্ট এখন টাইম হচ্ছে যে 12টা 11 বাজে। তো এখানে যে আমার বাসের স্কেজুল দেখা যাচ্ছে, তখন আমাকে দেখাচ্ছে যে আমি যে বাসটা নিব সেটা আরও 21 মিনিট পর আসবে। সো এখন আমাকে হচ্ছে এই স্টেশনে ওয়েট করতে হবে 21 মিনিট। তো ইউ ক্যান সি যে মানে ঠান্ডায় আমি কথা বলে উঠছি না। So cold today. ট্রাই করছি যে যারা নর্মাল পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করে তাদের জন্য উইন্টারটা কত হার্শ হতে পারে সেটার একটু গ্লিমস দেখানোর। আশা করি সবার ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। তো আমি আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি।